সে কাঁদে নিমায় নিমায় বলে যেন কাঁদছে মা দরজায় বসে যেন প্রলাপ করছে ছেলেটা আমার ভারী দুষ্ট আমাকে কথা দিয়ে গেছে যে সকাল সকাল ঘরে ফিরে আসবে কিন্তু কথা দিয়ে কথা রাখে না কথা দিয়ে কথা রাখে না ছেলেটা আমার ভারী দুষ্ট কিন্তু মা কোনো মায়ের সন্তান যদি দূরে কোথাও যায় এই যে আহারে আপনাদের তো হারায়নি ওই জন্য হারানোর ব্যথাটা বুঝবেন না দেখছ অবস্থা গৌর হরি বল সকলে বুঝবে না মা এই হারানোর ব্যথাটা সবাই বুঝবে না জগতের যাদের হারিয়ে গেছে যারা হারিয়ে ফেলেছে কেবল তারাই বুঝতে পারে হারানোর ব্যথাটা কি এই হারানোর ব্যথাটা কি কেবল তারাই বুঝতে পারে হ্যাঁ জগতে প্রত্যক্ষ প্রমাণ দেখুন সচি মাতা পথে বসে নিমাই নিমাই বলে যেন কাঁদছে যে না কাঁদছে মা যদি ঘরে বসে কাঁদে সন্তান যদি দূরে কোথাও যায় সন্তানের মন কি ভালো লাগে লাগে না মা মা যদি ঘরে বসে কাঁদে সন্তান দূরে গিয়ে কখনো শান্তিতে থাকতে পারে না
তবে এই জগতে শুধু স্বার্থের ভালোবাসা তোমার স্বার্থ শেষ ভালোবাসাও শেষ জগতে শুধু স্বার্থ ছাড়া ভালোবাসে দুটি মানুষ একটি হচ্ছে গর্ভধারিণী মা আর একটি হচ্ছে জন্মদাতা পিতা এই জগতে তাদের কাছে কখনো কিন্তু স্বার্থ লাগে না এই জগতে তাদের কাছে কখনো কিন্তু স্বার্থ লাগে না কিন্তু কে হারানোর ব্যথা তো জগতে সকলে বুঝবে না জগতে যে ভক্ত আমার মতো চিরকাঙ্গাল যারা হারিয়ে ফেলেছে আপনার আপন বন্ধ এই জগতে কেবল তারা বুঝতে পারে হারানোর ব্যথাটাকে পিতামাতা হারানোর ব্যথাটাকে প্রভু জানিয়ে দিলেন এই জগতে মা নাই ঘরে যান সংসার অরণ্যতা যত ধন থাক যত ঐশ্বর্য থাক ঘরে যদি মা না থাকে ওই সুখ যেন সুখ নহে কেননা মা আসরে বসে অনেক ভক্তগণ মা বাবার কথা শুনে কাঁদে কাঁদে কেন জানেন যে সময় ছিল অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পিতামাতা বেঁচে ছিল দুবেলা যে দুমুঠু তাদেরকে সেবা দেবে দেবার মতো তাদের ঘরে কিছু ছিল না রাধে রাধে আজ গোবিন্দ দাওয়ায় অনেক হয়েছে আজ ঘরে বেঁচে নেই সেবা দেবার মতো তাদের ঘরে তাই এক অভাগিনী মা এক সন্তানকে পাশে ডেকে বলছে খোকা রে শুনেছিস খোকা আজ একটু তোকে কথা বলবো রে খোকা শোন খোকা রে আমাদের ছিল হচ্ছে তিনজনের সংসার তোর বাবা আমি আর হচ্ছিস তুই তিনজনের আমাদের হাসি খুশি সংসার কিন্তু জানিস খোকা তোর বাবা ছিল অনেক অসুস্থ একদিন কাজ করতে পারতো একদিন কাজ করতে পারতো না একদিন খেতাম না তারপরে আমাদের ঘরে ছিল সুখ কিন্তু জানিস খোকা টাকার অভাবে তোর বাবাকে ভালো করে আমরা চিকিৎসা করতে পারিনি কিন্তু তুই যে সময় ছোট ছিলি জানিস খোকা তোর একদিন জ্বর এসেছিল তোর বাবা চিৎকার করে বলেছিল যে তোমার সন্তানকে বিছানায় শুয়ে রাখো আমি তোকে বিছানায় শুয়ে রাখিনি সারাটি দিন আমি সারাটি রাত তোকে বুকে নিয়ে বসেছিলাম কেন জানিস কখন জানি তোর কি হয়ে যাবে এই জন্য সারাটি রাত তোকে বুকে নিয়ে বসেছিলাম কিন্তু জানিস খোকা একদিন তোর বাবা আমাদেরকে ছেড়ে চিরজন্মের মতো চলে গেলেন যেদিন আমাদেরকে ছেড়ে চিরজন্মের মতো চলে গেলেন তোকে মানুষের মতো মানুষ করতে গিয়ে তোকে লেখাপড়া করে সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমি পাশের বাড়িতে কাজ করতে লাগলাম কিন্তু জানিস খোকা কাজ করে যেটুকু পেতাম আমরা মা ছেলে দুজনে ভাগ করে খেতাম ও
মানুষের মতো মানুষ করতে গিয়ে তোর বাবার দেওয়া ছিল আমার কাছে একটি শেষ সম্বল আমার কাছে একটি নাকফুল সেটিও বিক্রি করে তোকে সুশিক্ষায় শিক্ষিত করেছি মানুষের মতো মানুষ করেছি তোকে প্রতিষ্ঠিত করেছি যখন তোকে মানুষের মতো মানুষ করলাম কিন্তু বাবা একজন সন্তান কিন্তু স্বার্থের জন্য পিতামাতাকেও কিন্তু পর করে দিতে পারে স্বার্থের জন্য পিতামাতাকেও কিন্তু পর করে দিতে পারে যখন তোকে মানুষের মতো মানুষ করলাম লেখাপড়া করে সুশিক্ষায় শিক্ষিত করলাম আজ তুই জগতে প্রতিষ্ঠিত সরকারি চাকরি করিস তোকে যখন আমি বিয়ে দিয়ে দিলাম কিন্তু জানিস খোকা ঘরে যখন স্ত্রী আসলো তোর বৌমা আমার বৌমা তোর স্ত্রী জানিস রে খোকা তোর স্ত্রী আমাকে সেই আগের ঘরেই রাখে এখন তুই তো বড় বাড়ি করেছিস গাড়ি করেছিস গাড়ি করে বাড়ি করে মাকে ভুলে গেছিস কিন্তু জানিস খোকা তোর স্ত্রী আমাকে ওই অন্ধকারের ঘরেই রাখে ওই অন্ধকারের ঘরে থাকতে আমাকে অনেক ভয় লাগে রে খোকা আমি শুধু দরজার পাশ দিয়ে তাকিয়ে থাকি তোর বদন চন্দ্রিমা আমি দেখবো বলে কিন্তু তুই কখন আসিস কখন চলে যাস আমি কিছু দেখতে পাই না তুই যখন শেষ সময় আমার ঘরে আসলি আমি দেখলাম তোর পরনে দামি শার্ট দামি প্যান্ট দামি আমার মনে হয়েছিল কি জানিস খোকা ছোটবেলায় যেমন তোকে বুকে নিয়ে সারাটি রাত জেগে বসেছিলাম আজ তোকে বুকে নিয়ে কিছু সময় আমি আদর করি কিন্তু পারিনি রে খোকা আমার এই ধুলোবালি যদি তোর গায়ে যদি লেগে যায় এই জন্য তোকে বুকে নিয়ে আমি আদর করতে পারিনি কিন্তু আজকে বুঝতে পারবি না এই হারানোর কথা এই অভাগিনী মায়ের কথা আজকে বুঝতে পারবি না বুঝতে পারবি কোনদিন জানি যেদিন তোকে ছেড়ে আমি চিরজন্মের মতো চলে যাব এই জাগতিক জগতে এই জগতের মাঝে বুঝে কারা জানিস খোকা এ জগতে মাতৃহারা সন্তান যারা জগতে জগতে মাতৃহারা ওরে সন্তান যারা জগতে কেবল বুঝে
রাধে রাধে জগতে মাতৃহারা ওরে সন্তান যারা ওরে মহারানোর ব্যথা হে জগতে কেউ না কেহ
বলছে দেখো মা নাই ঘরে যা সংসার অরণ্যতার ওই সংসারে সুখ ওই সুখ যেন সুখ নহে তোমারে তাই ভক্তির প্রাণ ভক্তাধীন ভগবান জানিয়ে দিলেন এই জগতে কিছু টাকা করে কিছু ভালো বাড়ি করে ভালো গাড়ি করে মা বাবাকে কখনো যেন অশ্রদ্ধা করো না কেন না গো মা এই জগতে যদি কোনো ভক্ত যদি কোনো সন্তান যদি ঘর থেকে বাইরে যাবার সময় একবার পিতামাতার চরণে প্রণাম করে আবার বাইরে থেকে আসার সময় যদি একবার এসে পিতামাতার চরণে প্রণাম করে এই জগতে সেই ভক্তকে আর কখনো 33 কোটি দেবতার চরণে তাকে প্রণাম করতে হবে তার যদি পিতামাতার চরণে যদি ভক্তি রাখে মাতৃভক্তি যদি ঠিক থাকে তো মা আজ ভক্তির প্রাণ ভক্তাধীন ভগবান এসে জননীর চরণে এসে প্রণাম করলেন জননীর চরণে যে না প্রণাম করলেন মায়ের কোলে এসে বসে অঞ্চল দিয়ে মায়ের বদন চন্দ্রিমা মোছাই দিয়ে বলছে মা তুই আজ কেন কাঁদছিস মা বল আজ তুই কেন কাঁদছিস অমন করে বল আমি আজকের জন্য ভাবছি না যেদিন আমি তোকে ছেড়ে চির জন্মের মতো আমি চলে যাব আমি সেই দিনের কথা বলছি যেদিন সে জননীর চরণে মায়ের চরণে প্রণাম করলেন এমন সময় মা নিমাইয়ের বদন চন্দ্রিমা রতন প্রদীপ জ্বালিয়ে নিয়ে আনন্দে যেন নিহার করছেন কহিছেন শচীমাই কহরে কহরে নিতাই সোনা রঙে এত ধুলো কেন বল বলছে মা তুমি তো জানো না মা ওই সুরধ্বনি গঙ্গার কূলে হরিনাম কৃষ্ণ নামের খেলা খেলিতে খেলিতে তোমার নিমাই ধুলার ধরাতে পড়ে গড়াগড়ি গেছে মা তুমি নিমাই রঙে ধুলো দেখি অমন করছো কিন্তু দেখো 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 ও মা ও ধুলি আমরা মেখেছি ও ধুলি আমরা মেখেছি ও মা হরিনা সংকীর্তনের ধুলি বেশ ভয় ও ধুলি আমরা মেখেছি হরি নাম সংকীর্তনের ধুলি ও ধুলি আমরা মেখেছি সংকীর্তনের ধুলি ও ধুলি আমরা মেখেছি শচী মাতা দেখে সবার অঙ্গে ধুলো মাখা শচী মাতা বলছে নিতাই রে নিমাই যখন ধুলার ধরাতে পড়ে গড়াগড়ি যায় ধরে তোরা ধরে কেন রাখিলি না রে নিত্যানন্দ বলছে মাগো
স্পর্শ করে ও মা যে জন ধরে সেজন পরে তোমার রে মাইকে যে জন ধরে